হ্যালো বন্ধুরা, আপনারা কীরকম আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। মাম্পি শো চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি আজকে কী কী মেনু নিয়ে এসেছি, নতুন মেনু আপনাদের সামনে। তো দেখো আজকে বলে দিচ্ছি। চলো বলে দিচ্ছি। এখানে আছে জিরা রাইস, আর এখানে নিয়েছি ফুলকপি আলু দিয়ে ডালনা নিয়েছি, আর এখানে আছে তোমার বাঁধাকপির বড়া নিয়েছি, আর এদিকে পরোটা, শাক ভাজানো, শাহী পনির, আর এখানে ডাল, এদিকে আছে চপ। তো আমার কাছেও যা আছে আমার ছেলের কাছেও তাই আছে। তো বন্ধুরা, আমি একটা প্রবলেমে পড়েছি, এই জন্য এসেছি আপনাদের সামনে। এটা কিন্তু অরিজিনাল আমার কথাটা না, আমি ভয়েসতে বলতেছি। কিন্তু আমার এরকম হয়েছে না, এত বড় দেখো ভিডিওটা আমি দিচ্ছি, আমার কিন্তু খুব লস হয়ে যাবে। ভিডিওটা যদি আমি না ছাড়ি তা আমার লস হয়ে যাবে না। তার যে বন্ধুরা আমি বলছি, মাইকটা আমার খারাপ হয়ে গেছিলো। আমি ঠিকঠাক আমার কথাটা হয়তো শুনতে পারবে না, আমার সাউন্ডটা শুনতে পারবে না, খাওয়ার আওয়াজ শব্দটা আসবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি আমি না দিই, আমার অনেকটা লস হয় না। তো বন্ধুরা প্লিজ আমার এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। আর যদি আমার কি বলবো, এটা তো আমার গলতি, গলতিও না, আমি ঠিকঠাক দিয়েছিলাম, কিন্তু এরকম হয়ে গেছে, এখন কি বলবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আর আপনাদের হয়তো ভালো লাগবে। লাস্টে আমাদের পানিশমেন্ট আছে, আর কে জিতে লাস্টে, কে হারে, হার জিত তো আছেই। তো দেখবেন, মজা লাগবে অবশ্য ভিডিওটা। বন্ধুরা দেখতে থাকো। আর কি করব, আমার আজকে নসিব এতটা খারাপ জানি না, আর এত বড় ভিডিও যদি আমি না ছাড়ি আমার খুব প্রবলেমে হয়ে যাবে, আপনারা তো বুঝতেই পারছেন। আর বন্ধুরা কেউ স্টেপ করে দেখবে না, টেনে টেনে দেখবে না, পুরো ফুল ভিডিওটা দেখবেন। আর আমি এত ভালো করে কথা বলতে পারি না, বুঝতেই পারছো হয়তো আমার কথাটা ভালো না, আমি ভয়েস ভালো করে দিতে পারি না। এই জন্য আমার প্রতিটা ভিডিওতে আমি যখন যেটাই করি সাথে সাথে আমি বলে দেই। আমি ভয়েস, অনেকে লোকে গুছিয়ে কথা বলে, আমি গুছিয়ে কথা বলতে পারি না, এলোমেলো কথা বলে ফেলি। যদি আমার ভুল টুল হয়ে যায় আমাকে মাফ করে দেবে। আর বন্ধুরা আমি আবার বলতেছি, প্লিজ প্লিজ আমার এই পুরা ফুল ভিডিওটা দেখবেন আপনারা, অবশ্যই ভালো লাগবে। একটু ধৈর্য করে দেখবেন, ভালো লাগবে। আর লাস্টে বলতেছি বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে দেবে।
ফিনিশ করে ফেললাম, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তা আমার এখন পানিশমেন্ট দেবে, দেখি কি নিয়ে আসছে। ওয়াও, দারুণ নাইস। দেখো একটা কি শাস্তি দিচ্ছে আমাকে, মানে ওর কমলাটা যে আছে ওর বাকলিটাও আমাকে চেবাতে হবে। তো এই বাকলিটা তো এত তিতো, মানে কীভাবে চাবাবো জানি না। দেখি এটা এখন আমি খেয়ে দেখতেছি কীরকম লাগে, আমাকে কীরকম টেস্টি লাগে। তাই আমি ধুয়ে নিচ্ছি এটাকে, ধুয়ে নিয়ে তারপরে চেবে চেবে খাবো। ইস, দেখো দেখতে দেখো কি রকম শাস্তি দিচ্ছে। হ্যাঁ, খা, তুই একটু খা। আমার মুখটাই নষ্ট, এত সুন্দর সুন্দর খাওয়া খেয়ে নিলাম, দেখো এখন মুখটা আমার নষ্ট হচ্ছে। আহ, হুম। ঠিক আছে, সেটা খাওয়ানো ভালো আছে, সন্ত্রাটা কিভাবে বাকলিটা আমি খাবো বলো? এতটা তিত্তু হচ্ছে, এতটা তিত্তু হচ্ছে, মানে কিভাবে আমি খাবো যে, ইস, তো টক। তো ঠিক আছে বন্ধুরা, এখানে রেখে দিলাম, টাটা, বাই বাই।